জাল নামাইলো জাল নামাতে লন্ত কষ্ট বেশি। নদীতে মাছ নাই। নাই খালি পুরি। জালে ভিতরে পাক রাব্বা নাও কি হ্যাঁ না ওই জায়গায় ঢুকিয়ে ওই জায়গায় ঢুকিয়ে না আচ্ছা কোন মোবাইলে তো চার্জ নাই। নাই কার ভালো তোর থেকে আমার ফোন হিট হয়ে গেছে রোদের তাপে ওভার হিট হয়ে গেছে।
এগুলো নিয়ে একটু ছেড়ে দিব নে কতক্ষণ নিয়ে কিরণের বেড়ে কে ওই বইটার ভিতরে চেক ভেগা এটা আর কোনো নাম আছে? অনেক পদের নাম আছে এটার নামের কোনো শেষ নাই চেগা ভেগা ভেগা চেগা খাড়া এ নাই না জ্বালা নাই এ নাই এই ওটা জরিমানা দাও এ মরবে না সহজে মরে নাই মাছ এ কি করবেন চাষ এই করতে নিয়ে আছেন নাকি বড় করে অনেক দামি মাছের ওই যে ওই তখন চায়নারা খায় এগুলো দেখো দেখি ছাড়বো খুশিতে ঠেলায় না মাগুর মাছ ছাড়বো আরে আরে তো চাইনার দেশে লয়েছে